নমস্কার বন্ধুরা, খমার্স কিচেনে সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি বানাবো চিলি চিকেন। চিলি চিকেন বানানোর জন্য একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম বোনলেস চিকেন। দিয়ে দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস, 1 চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 2 চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি 3 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ ময়দা, দিয়ে দিচ্ছি একটা ডিম আর 1/2 চামচ ভিনিগার। এবার এটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে এটা ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করা হয়ে গিয়েছে, এটা আমি ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এবার একটা বাটি নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ রেড চিলি সস, 1 চামচ গ্রিন চিলি সস, 3 চামচ টমেটো সস, আর 1 চামচ সোয়া সস। এবার এটা আমি জল দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এটা ভালো করে মেশানো হয়ে গিয়েছে। আমি আর একটা বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি জল। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাও আমি ভালো করে গুলে নেব। কর্নফ্লাওয়ারটা গোলা হয়ে গিয়েছে, এটা ঠান্ডা জলে গুলতে হবে। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে গ্যাস অন করে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তেলটা আমি ভালো করে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি এই গরম তেলের মধ্যে একটা একটা করে পকোড়াগুলি দিয়ে দিচ্ছি। পকোড়াগুলি লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। এবার এইভাবে উল্টে পাল্টে আমি পকোড়াগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এটা মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, তবে ভালো করে ভিতর থেকে ভাজা হবে। পকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আবার আমি দিয়ে দিচ্ছি বাকি পকোড়াগুলো। একইভাবে এগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব। এই পকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। এবার বাকি পকোড়াগুলো আমি আবার দিয়ে দিচ্ছি। একইভাবে সমস্ত পকোড়া আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। এবার কড়াইয়ের তেলটা কমিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কুচি করা রসুন, 1 চামচ কুচি করা আদা। এই আদা রসুনটা আমি ভালো করে ভেজে নেব। আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি একটু বড় বড় সাইজে কুচিয়ে নিয়েছি। এইভাবে চৌকো চৌকো করে কুচিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি একটা ক্যাপসিকামের কুচি। ক্যাপসিকামগুলো এইভাবে কুচিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা কুচি। এবার এটাও আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
এটা খুব বেশি লাল করে ভাজবো না, চিলি চিকেনের পেঁয়াজ একটু হালকা করে ভাজতে হয়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো চিনি। এটা আমি ভালো করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি সস। আগে থেকে গুলে রাখা সসটা আমি দিয়ে দিলাম। এটা আমি নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পকোড়া। এগুলো আমি 2-3 মিনিট এইভাবে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি গুলে রাখা কর্নফ্লাওয়ার। এটাও দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার সসে বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি জল। এটাও দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা আর 1/2 চামচ ভিনিগার। এটা আমি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাস অফ করে এটা আমি 2 মিনিট বসিয়ে রাখছি। রেডি হয়ে গিয়েছে আমার চিলি চিকেন। এটা আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।